हेलो फ्रेंड, वेलकम टू बैक माई चैनल मंगला लाइफस्टाइल। और আমি मंगला आज চলে এসেছি তোমার সামনে আরো একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো চ্যালেঞ্জ ভিডিও বলতে একটা মোস্ট রিকোয়েস্ট ভিডিও। তো 2-3 জন ফ্রেন্ডস এই রিকোয়েস্ট করেছে, ঠিক আছে। তো চেষ্টা করছি। তার আগে বলো তোমরা কেমন আছো? সবাই ভালো আছো তো? হ্যাঁ, আমিও খুবই ভালো আছি, আর ভালো তো থাকতেই হবে। ভিডিওটা কি সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, মানে আমাকে চ্যালেঞ্জটা করতে হবে, হাই তুলতে হবে। মানে ঘুমানোর আগে, মানে যখন ঘুম পাই তখন তো খুব বেশি বেশি হাই ওঠে। তো সেটা তো আমার আবার একটা আলাদা ব্যাপার আছে। আমার রাত্রেবেলা কি ঘুমানোর আগে আমার সবসময় হাই উঠে, আমার সবসময় ঘুমাতে ইচ্ছা করে। তো আমি রাত্রেবেলাতে ভিডিওটা করিনি। তো আমি 1টা বাজছে, এখন আমি ভিডিওটা স্টার্ট করছি। মানে আমি বললাম তো যখন তখন হাই উঠে যায়। তো হাই তুলে সেটা মুখের মধ্যে রাখতে হবে, মানে হাইটা মানে বার করা চলবে না, ঠিক আছে। মুখের মধ্যে ধরে রাখতে হবে। আর ভিডিওটা তার আগে করার আগে বলছি যে যতটুকু দেখবে ভিডিওটা স্কিপ করবে না, 1 মিনিট 2 মিনিট দেখবে। তো তোমাদের রিকোয়েস্টের জন্য বানিয়েছি, রিকোয়েস্ট করেছো তাই। যারা রিকোয়েস্ট করেছো তারা অন্তত পুরো ভিডিওটা ওয়াচ করবে, ঠিক আছে। তো চলো বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। অপেক্ষা করতে হবে একটুক্ষণের জন্য, মানে সবসময় তো আর হাই উঠে যাবে না, ঠিক আছে। তাও বললাম আমার যে কোনো সময় হয়। হাসি হচ্ছে আমার। অনেক টাইম লাগছে, লং টাইম চেষ্টা করছি করার, কিন্তু আমি দেখা যাক কতদূর কি করতে পারি। আবার শুরু করছি, কেমন হচ্ছে তোমরা বলবে, ঠিক আছে। আর যাদের জন্য ভিডিওটা করছি তারা অবশ্যই ফুল ওয়াচ করবে। কষ্ট হচ্ছে, আর আমার তো যখন তখন ঘুম পেয়ে যায়, মনে হচ্ছে এখন আমি ঘুমিয়ে যাবো। হাই ওঠা এই জিনিসটা, মানে ধরো আমার হচ্ছে তোমরা দেখছো, ঠিক আছে, দেখছো তো ভিডিওটা দেখতে দেখতে তোমাদেরও হাই পাবে, এটা আমি গ্যারান্টি দিলাম। কারণ এটা একটা মানে দেখলেই জিনিসটা হয়, এরকম একটা জিনিস আর কি হাই ওঠাটা। তো চলো শুরু করছি আবার দেখ।
তো আজকের এই হাই মুখে ধরে রাখা এই চ্যালেঞ্জটা কেমন হলো সেটা তোমরা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভালো লাগলো কি খারাপ লাগলো এটা কেমন হলো সেটা জানাবে তোমরা কমেন্টে। আর তোমাদের মতামতটা জানা আমার খুবই জরুরি। আর যদি আজ আমার চ্যানেলটি প্রথম, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর পাশের ওই বেল আইকনটা টং টং করে বাজিয়ে দাও। আর আমার পাশে থাকবে যেমন একটা ছোট্ট হলো। তো আসছি পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে। বা